হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম ও ভালোবাসা। তো এখানে দেখতে পাচ্ছ কি কি নিয়ে বসে পড়েছি। দেখো, এদিকে আছে চিকেন, এদিকে আছে আলু, এদিকে আছে পটল, তারপরে আছে কাঁচা লঙ্কা, তারপরে আছে আদা রসুন ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। তো ভাবছি এগুলো কী করব। তো আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি বানাবো। রেসিপিটা হলো পটল চিকেন বা মুরগির মাংস দিয়ে পটল। তো চলো বন্ধুরা, রেসিপিটা করছি, তোমরা দেখতে থাকো আর পাশে থেকো। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অন করে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার ঢেলে দেব রিফাইন তেল। আলুগুলো ভেজে নেব। তো এদিকে আলুগুলো একটু করে হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম হালকা লাল হওয়ার জন্য। তো এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার নামিয়ে নেব। এবার ওই তেলে আবার পটলগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছ পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ে আবার একটুখানি তেল ঢেলে দেব। তো এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম মশলা, এগুলো দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এটাকে সুন্দর করে নেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব যেন আদা রসুনের গন্ধ না ছাড়ে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি গুঁড়ো মশলাগুলো। এখানে আছে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা। তো এটাকে ভালো করে গুলিয়ে নেব। তারপর গুলে রাখা মশলাটা দিয়ে দেব। এবার এটাকে দেওয়ার পরে ভালো করে নেড়ে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাতে আমি লেবু মাখিয়ে রেখেছিলাম। এদিকে চিকেনটাও কষা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ভাজা আলুগুলো। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে গেছে, এবার হালকা জল দিয়ে আর একটু কষিয়ে নেব।
এটা হালকা কষানোর জন্য এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো পরে দেখা হচ্ছে। তো ঢাকনাটা খোলার পরে দেখো কত সুন্দর লাগছে। এবার এখানে দিয়ে দেব পটল ভাজাগুলো। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। হালকা কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো কষাও হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল ঢেলে এটাকে সেদ্ধ করে নেওয়া হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছো অনেকটা ঝোল মরে গেছে। এদিকে আলু পটল সব ঠিকঠাক আছে। তো এবারে দিয়ে দিব ধনে পাতা কুচিগুলো। এটা দিয়ে এবার নামিয়ে নেব। তো নামিয়ে রেডি করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ফাইনালি আমি একটা কাচের বাটিতে নিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি পটল চিকেন। তো দেখো কত সুন্দর লাগছে। তো খেতে বন্ধুরা অসাধারণ হয়েছে। তোমরা ঘরে ট্রাই করতে পারো আমার মতো, খেতে হেভি। তো বন্ধুরা বেশি কিছু না বলে আমার ভিডিওটা এখানেই শেষ করতে হবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর কি বলবো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও ভালো থাকবো। তো চলো বন্ধুরা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা, বাই বাই।